সে যেমন আসে ঠিক তেমনি চলে যায়, যেমন আসে ঠিক তেমনি চলে যায়। গল্পে গানে ঠোঁট ফোলানো অভিমানে প্রকাণ্ড ঠাট্টায় সব কিছুকে ভাসিয়ে তার যাওয়া। ভোরবেলার হাওয়া দৌড়তে দৌড়তে নিয়ে আসে বৃষ্টির খবর, ঘাসে দোলা লাগে, চতুর্দিকে বেজে ওঠে অশ্বত্থ পাতার ঝরঝর গানের শব্দ। জানলার পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে তিনটে চারটে পাঁচটা ছটা পাখি। আমি তাকে ডাকি, বলি চলো কলকাতায় যাই, পাতাল রেলের জন্য মাটি খুঁড়ি, সুড়ঙ্গ বানাই, রাস্তা করি চওড়া, আর তাতে ছাড়ি আরো ৫০০ বাঘ মার্কা দোতলা হাওয়া গাড়ি, পরিচ্ছন্ন করে তুলি মানিকতলার খাল, হঠাই জঞ্জাল রাস্তা ও ফুটপাথ থেকে, প্রত্যেকটা বাড়ির গলি ফেরাই, প্রত্যেকটা কানাগুলি দৃষ্টিপাক, সন্ধ্যায় প্রত্যেকে তার নিজস্ব নারীর কাছে ফিরে যাক নিরুদ্বেগ শান্ত মনে। এখনো নিতান্ত অকারণে গঙ্গার কিনারে দ্বিধাগ্রস্ত ভঙ্গিতে যে আছে ঝুঁকে, চলো সে দ্বিতীয় সেতুকে খড়ে ধরে হাওড়ায় পৌঁছে দিয়ে আসি। ৮৪ অষ্টশী অব্দি কে অপেক্ষা করবে? অতদিন কি বাঁচবো নাকি? একটা কথা স্পষ্ট করে এক্ষুনি জানিয়ে রাখি, ৫০ পেরোলে দেখা যায় মাথার কলকবজা গিয়েছে খুলে, কাঠ খেয়েছে ঘুনে, আর ইট খেয়েছে নোনা। তোমরা থাকো, আমি আর অপেক্ষা করব না। পুরনো বিশ্বাসগুলো ধুঁকে মরছে, পুরনো ঘরবাড়িগুলি মুহুর্মুহু ধসে পড়ছে, কয়লা পড়তে পড়তে হচ্ছে ছাই। আমার যা কিছু চাই এই মুহূর্তে চাই, যেটা প্রাপ্য এখনই তা পাবো। শুধুই কি রাস্তা, ঘরবাড়ি, যানবাহন, সেতু? ৫৩ কাহন সমস্যার খুলতে হবে জট, চারিদিকে আমূল পাল্টাতে হবে দৃশ্যপট। বৃদ্ধ যাতে ভোলে শোক, হাসতে হাসতে খেলতে খেলতে বেড়ে ওঠে সমস্ত বালক, ভিটে বাড়ি কোথাও যাতে না করে খাঁ খাঁ, কোথাও যাতে না ভাঙে কারোর শাখা, তারই জন্যে দিনে রাতে ছুটতে হবে গ্রামে গঞ্জে সমস্ত জায়গায়। আয় আয়, এই আমার শেষবারের মতো ছুটে যাওয়া। ভোরবেলার হাওয়া দৌড়তে দৌড়তে এসে বললে, তুমি কাকে খুঁজছো? সে তো কাল রাতে সুবর্ণ রেখার বাঁকে মিলিয়ে গেছে, আমরা এই কজন তাকে নিয়ে তরঙ্গে দিয়েছি বিসর্জন। তার প্রগল্ভ হাসি আর বাঁচবে না কখনো কোনোখানে। শ্রাবণের বৃষ্টি ধারা নে অশ্বত্থ পাতার ঝরঝর গানের শব্দ। জানলার পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে তিনটে চারটে পাঁচটা ছটা পাখি। আমি তাকে ডাকি, আজও ডাকি, আজও আসবে না, আসবে না জেনেও তাকে ডাকি।